Assalamu alaikum. Hello and welcome to my channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the seventh part of sentence connectors. I am pretty much sure that you all are doing just great because we all have completed almost 8 topics of English grammar, and this is the ninth topics of sentence, which is called sentence connectors. So we have quite a journey while we are teaching and learning about English grammar session. I hope that you all have become a great expert in English grammar. Those who ever watched my video, I hope that you all learned it very well. So if you face problem while practicing at home, please feel free to let me know so that I can solve all of your problems. But on today's class, we will learn something new. Because today's class will be much more relaxing and much more easier than my previous classes. Because today we will learn about some easy words, and we basically use these words randomly and multiple times during our talking. But we don't pay any heed to them because they are less important for us. But if we learn the technique of using those sentences or those words, then we can use those words much more impactfully and much more clearly while we are talking. And also we will learn how to explain things while we are getting into the recent topics. Like whenever we want to explain some topics that are going through or running through recently at the present time or during this time, we have to use some different words than other sentences, like at the same time, at the present time, recently, during this time, or at present. So how can we use those those words, and which sentence we should pick to explain recent topics? We will learn about that also. And also we will learn how to express two completely different sentences in a single way, and how can we use those sentences, connect those sentences except using but. We will learn how words should we use except but to complete or connect two separate sentences. And also we will learn how to connect with each other and how to express our feeling much more better. So today's class will be very much important for you. I hope that you all will watch my video from start to finish, because from learning all the thing, you will be a much more better version of yourself. And before I begin, those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I hope that you will have a great time with learning with us. Please grab your seat and feel at home today, because you are right now at your home. So those who are already our subscriber and watching my videos regularly, practicing at home, thank you very much for watching your video, and thank you very much for the time you have given to us. I believe that all the time that you have given to us will pay you much more better in near future, and I pray to Allah that Allah will give you much more success in your life. So let's get started. If you're new to my class, know nothing about sentence connector, then please understand that unfortunately this class is not for you, because this is the 7th part, and today I will start with rule 15. So on my previous classes I discussed about from rule 1 to rule 14, and on those classes I discussed some important topics, and I also taught you that how to express things much more interestingly and much more effectively. And especially my first class of this session, because on that class I described you that what is the difference between sentence connectors and linkers. So please go through that video, start with part 1, then step by step come to this part, so that you can understand today's rule. So let's get started. If we move on, if we stand beside the rule 15, we can see 3 words like to, also, as well. These 3 words we use multiple times, a lot of time during our talking. While even in while we are talking in Bangla, we also use these words Bengali meanings. So I hope that you all will watch my video and start to learn about this rule also, because we may sometimes fall lag behind because of this easy rules. So we will have to learn all the thing. Like to, also, as well. To, also, as well, এটা যদি আমরা বাংলাতে দেখি আরো,
যখন আমরা বলি না এই কাজটা আরো বেশি ভালোভাবে করতে হবে, বা সে আরো একটা জিনিস চায়, বা আরো উন্নতভাবে, বা সে এই জিনিসটা আরো বেশি চায় বা আরো অপেক্ষা করবে, সো এই যে আরো বা অতিরিক্ত এই কথাগুলোর ক্ষেত্রে আমরা চাইলে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি, টু, অলসো, অ্যাজ ওয়েল। এখন এই টু, অলসো আর অ্যাজ ওয়েল এর মধ্যে অলসো হলো একটা লিঙ্কার, এবং টু এবং অ্যাজ ওয়েল হলো সেন্টেন্স কানেক্টরস। এখন আমি বুঝলাম কিভাবে যে এটা লিঙ্কার এবং এটা সেন্টেন্স কানেক্টরস, আমি একটু পরে বুঝাচ্ছি। দেখো আমরা যদি এটা ডেসক্রিপশনটা পড়ে নিই, আরো কোনো কিছু ঘটতে পারে বা অধিক কোনো কিছু বা অধিক ঘটনা বা অতিরিক্ত কিছু বোঝাতে গেলে আমাদের এই লিঙ্কার গুলো ব্যবহার করতে হয়। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও ব্যবহার করা যায়। তার মানে এই অলসোকে তুমি চাইলে যেই কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। তার মানে তুমি ডিফারেন্টটা বুঝতে পারছো যে সেন্টেন্স কানেক্টরস এর পজিশন কখনো চেঞ্জ করা যায় না। এটা না হলে শব্দের সেন্টেন্সের প্রথমে বসে, না হলে সেন্টেন্সের শেষে বসে। কিন্তু অলসো যেটা লিঙ্কার তুমি সেন্টেন্সের যে কোনো পজিশনে বসাতে পারো। যেমন আমরা যদি এখানে উদাহরণগুলো দেখি, হি নিডস এ পেন, হি অলসো নিডস এ বুক। এখানে আমি যদি দুইটা সেন্টেন্সকে সেপারেট রাখি, হি নিডস এ পেন, হি নিডস এ বুক, তার একটি কলম প্রয়োজন, তার একটি বই প্রয়োজন। এখানে দুটো সেন্টেন্স সেপারেট, কিন্তু যদি পরের সেন্টেন্সের সাথে আমি শুধুমাত্র অলসোটা যুক্ত করে দেই, তখন কি হবে দেখো, হি নিডস এ পেন, হি অলসো নিডস এ বুক, তার একটি কলম দরকার, তার একটি বইও দরকার। শুধুমাত্র বইয়ের পরে একটা ও যুক্ত করার কারণে এই দ্বিতীয় সেন্টেন্সটা প্রথম সেন্টেন্সের সাথে কি হয়ে গেছে, যুক্ত হয়ে গেছে। পরবর্তীতে যদি আমরা দেখি, করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট। তো করিম ইজ এ গুড স্টুডেন্ট আর রহিম ইজ এ গুড স্টুডেন্ট, দুইটা ওয়ার্ড সেন্টেন্স কিন্তু সেপারেট, কিন্তু এই অলসো যুক্ত করার ক্ষেত্রে দুইটি সেন্টেন্স কিন্তু কানেক্টেড হয়ে গেল। করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট। ঠিক আছে। পরবর্তীতে যদি আমরা দেখি, হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো অ্যাজ ওয়েল। সে আজকে স্কুলে যাচ্ছে, ইউ ক্যান গো অ্যাজ ওয়েল। তোমরা চাইলে এখানে আরেকটা মজার বিষয় হলো এই রুলের ক্ষেত্রে, টু, অলসো, অ্যাজ ওয়েল তুমি চাইলে সেম জায়গায় তিনোটাই ব্যবহার করতে পারবে। যেমন দেখো এখানে আমি যদি পড়ি, হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো অ্যাজ ওয়েল। ঠিক আছে। আবার ইউ ক্যান, হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো টু, তাও ঠিক আছে। হি ইজ গোয়িং টু স্কুল টুডে, ইউ ক্যান গো অলসো, বা ইউ ক্যান অলসো গো। সো এইভাবে কিন্তু চাইলে তোমরা একই জায়গায় তিনটি ওয়ার্ড ব্যবহার করতে পারো। তারপর দেখো, হি ইজ এ সিঙ্গার, হি ইজ এন অ্যাক্টর টু। তারপরেরটি যদি আমরা দেখি, হি টোল্ড দ্য ম্যাটার ইন ডিটেইল, হি হেল্প মি অলসো। সো এইভাবে এই রুলটা ব্যবহার করে খুব সহজে তুমি যে কোনো সেন্টেন্সকে আরেকটু অ্যাট্রাকটিভ করতে পারো। আমরা যদি পরের রুলে চলে যাই, দেখো এই রুলটা হলো খুবই ইম্পর্টেন্ট, বিকজ বেশিরভাগ সময় তোমরা যখন ইংরেজিতে কথা বলবে অথবা ইংরেজিতে কোনো সেশন করবে, তখন অনেক সময় তোমাদের বর্তমান বা সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করতে বলবে। সো ওই সকল ক্ষেত্রে তোমরা অ্যাট প্রেজেন্ট, অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাও এ ডেজ, অথবা এর সাথে আরেকটা ওয়ার্ড অ্যাড করে নাও, লিখে নিবে, যেটা এখানে দেওয়া নাই বলে দিচ্ছি, সেটা হলো রিসেন্টলি। এই সকল শব্দগুলো তোমরা ব্যবহার করে কিন্তু চাইলে বর্তমানের বা সাম্প্রতিক কোনো বিষয়কে তুমি আলোচনা করতে পারো। যেমন মনে করো, আমরা যদি চিন্তা করি বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, যে জিনিসটা প্রত্যেকটা জায়গায় আলোচনা করা হচ্ছে, লাইক কোভিড-19 প্যান্ডেমিক। ঠিক আছে। তো এই যে কোভিড-19 প্যান্ডেমিকটা তুমি যখন এটা নিয়ে আলোচনা করবে, তখন এর আগে অ্যাট প্রেজেন্ট বা অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, প্রেজেন্টলি, নাও এ ডেজ, এই সকল মানে শব্দগুলো ব্যবহার করতে পারবে। আবার তুমি যদি এটা বাদে অনেক সময় চিন্তা করো, বর্তমানে আরেকটা কি আছে, যেমন আছে না আমাদের প্লাস্টিক পলিউশন। যেটা প্লাস্টিক পলিউশন কিন্তু বর্তমানে খুব বড় মাপের একটা থ্রেট আমাদের এক্সিস্টেন্সের জন্য। গ্লোবাল ওয়ার্মিং এর যত সেশন আছে তার মধ্যে প্লাস্টিক পলিউশনটা খুব বেশি। প্লাস্টিকের পলিউশন এতই বেশি, এতই বড়ভাবে আমাদের সামনে এসেছে। দেখো, সমুদ্রের গভীরে গেলে আমরা প্লাস্টিক পাই, এমনকি হাঙর মাছের পেটে খুঁজলে আমরা প্লাস্টিক পাবো, চিপসের র্যাপার পাবো, চকলেটের র্যাপার পাবো। এমনকি স্পেসে যদি যাই, আমরা পৃথিবীর উপরেও চলে যাই, তখন ওদিকে প্লাস্টিক পলিউশন দেখা যায়। তার মানে কি পরিমাণ ভয়ানক একটা অবস্থা। তো এই জিনিসটা নিয়ে যখন তুমি আলোচনা করবে, তখনই কিন্তু চাইলে তোমরা অ্যাট প্রেজেন্ট বা অ্যাট দ্য প্রেজেন্ট টাইম, এই সকল কথাগুলো বা এই সকল ওয়ার্ডগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। অ্যাট প্রেজেন্ট দ্য কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড অ্যাট অল। এখন আমি যদি অ্যাট প্রেজেন্টটা বাদ দিয়ে ওয়ার্ডটা, সেন্টেন্সটা উচ্চারণ করি, দ্য কন্ডিশন অফ দ্য ফার্মার্স ইজ নট গুড অ্যাট অল। ফার্মারদের অর্থাৎ কৃষকদের অবস্থা মোটেই ভালো নয়। কখন ভালো নয়? অতীতে ছিল, বর্তমানে না ভবিষ্যতে? তখন আমরা বলবো অ্যাট প্রেজেন্ট, বর্তমানে।
তারপর দেখো এট প্রেজেন্ট ওমেন কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি রিমার্কেবলি, বর্তমানে মহিলারা সমাজে খুব ভালো ভূমিকা রাখছে। আসলে কথাটা সত্য, এক সময় ছিল যখন মহিলারা এই ভূমিকা রাখতো না, কিন্তু আগে মনে করা হতো মহিলাদের কাজকর্ম করার দরকার নেই, কিন্তু এখন তারা কিন্তু সমানভাবে পুরুষদের সাথে তালে তাল মিলিয়ে কাজ করছে। এটা কিন্তু যদি তারা মনে করো সবকিছু নিয়ম কানুন মেনে চলে, তখন কিন্তু তাদের জন্য খুব সুন্দরভাবে সবকিছু করা সম্ভব হয়ে যায়। সো এটাও কিন্তু বর্তমানে একটা রিসেন্ট টপিক। সো এখানেও দেখো এট প্রেজেন্ট বলেছে নাও এ ডেজ গ্রিন হাউস ইফেক্ট হ্যাজ অ্যাপিয়ার্ড অ্যাজ এ গ্রেট থ্রেট টু আওয়ার এক্সিস্টেন্স। সো এখানে নাও এ ডেজ কথাটিও এসেছে। পরবর্তীতে দেখো হি ইজ ওয়েটিং ফর মি ফর আ লং টাইম সো আই হ্যাভ টু মিট হিম প্রেজেন্টলি। সো এখানে প্রেজেন্টলি এসেছে। প্রেজেন্টলি এটা হলো একটা লিঙ্কার, কারণ এটা তুমি যে কোনো জায়গায় বসাতে পারো, সেন্টেন্সের শুরুতে শেষে বা মাঝেও বসাতে পারবে। পরবর্তীটা যদি দেখি এট দ্য প্রেজেন্ট টাইম আই হ্যাভ নো ক্যাশ ইন হ্যান্ড। সো এখানে এট দ্য প্রেজেন্ট টাইম বসাতে পারো। আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। এর পরের রুলটা যদি দেখি, পরের রুলটা খুবই ইজি, তোমরা যদি ইংলিশ ওয়ার্ডগুলো দেখো তাহলেই সহজে বুঝতে পারবে আমি কি নিয়ে আলোচনা করছি বা কি বোঝাতে চাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। ফার্স্ট সেকেন্ড থার্ড দেখে তো বুঝতে পারছো এই ওয়ার্ডগুলো কখন আমরা ব্যবহার করি। যখন মনে করো তোমাদেরকে, ধরো তুমি একটা টিম লিডার, এখন তোমাকে বললো তুমি তোমার টিমকে একটা এই কাজটা কিভাবে করবে বুঝিয়ে দাও। তো যখন আমরা কোনো টাস্ক সম্পর্কে আলোচনা করি তখন আমরা ডিফারেন্ট স্টেপগুলো আলোচনা করি না, যে প্রথমত তুমি এই কাজটা করবে, দ্বিতীয়ত ওই কাজটা করবে, তৃতীয়ত ওই কাজটা করবে। তো এই যে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এরকম যে স্টেপ বাই স্টেপ কথাগুলো আমরা বলে থাকি বা আলোচনা করে থাকি, এই শব্দগুলোকে মূলত যে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি ভাবে অ্যারেঞ্জ করতে হয়। যেমন দেখো এখানে দেওয়া আছে দেয়ার আর মেনি, আমি তোমাদের জন্য একটা প্যাসেজ আকারে এই উদাহরণটা দিয়েছি যাতে করে বুঝতে পারো যে একসাথে কথা বললে কিভাবে এই লিঙ্কারগুলো ব্যবহার করতে পারবো। যেমন দেখো দেয়ার আর মেনি ওয়েজ টু সলভ দ্য প্রবলেম ইন বাংলাদেশ। Firstly, we must sustain the present production of food. Secondly, we must control the rapid population growth. Thirdly, steps should be taken against the fragmentation of land. Fourthly, modern and scientific method of cultivation should be introduced. সো এভাবে দেখো প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমরা প্যাসেজটাকে তৈরি করেছি। পরবর্তী রুলটা যদি যাই, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা মূলত যখন দুইটা বিপরীত বাক্যকে একসাথে বলতে যাই বেশিরভাগ সময় আমরা বাট ব্যবহার করি না, কিন্তু বাটেরও কিছু সিনোনিম আছে। যেমন দেখো অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ইনস্টেড অফ হোয়াট, অথবা ইন কন্ট্রাস্ট। সো এই সকল শব্দগুলো কিন্তু বাটের সিনোনিম। এই বাট এর পরিবর্তে এগুলো কিন্তু আমরা চাইলে খুব সহজে ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি সেন্টেন্সগুলো দেখি, আই এক্সপেক্টেড ইউ দ্যাট ডে বাট ইউ ডিড নট কাম, এখানে বাটের পরিবর্তে তোমরা যদি দাও অন দ্য আদার হ্যান্ড ইউ ডিড নট কাম বা ইন কন্ট্রাস্ট ইউ ডিড নট কাম, তাহলে হবে। তারপরে হি ইজ পোর, তারপরে বাট হিজ ওন ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান, এখানে বাটের পরিবর্তে তোমরা অনেক কিছু দিতে পারো। যেমন হি ইজ পোর, অন দ্য কন্ট্রারি হিজ ওন ব্রাদার ইজ এ রিচ বিজনেসম্যান। পরবর্তীতে যদি দেখি আই ডু নট লাইক হিম বাট হি লাইকস মি ভেরি মাচ, ঠিক আছে, এখানে বাটের পরিবর্তে ইন কন্ট্রাস্ট দিতে পারো। ঢাকা ইজ ওভার পলিউটেড, অন আদার হ্যান্ড খুলনা ইজ লেস পলিউটেড। I asked him for some money. Instead of that, he gave me some advice. So these all words can be used except on the places of but. And I hope that you all understood the rule and getting all the point. And I believe that I have been able to explain all the rules in detail to you. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you, even your friends, your classmates, even your parents also. And if you face any problem while practicing, then please feel free to let me know in the comment section. I will solve all of your problem. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of our activities. So that's all for today. I will come to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.